তো এই যে আমরা আমাদের লাকিজ ড্রপ করতে আসছি এখানে লাকিজ আর লাকিজ এই যে পুরো ক্রুজের লাকিজ এখানে মানুষ তো এখনো বাকি আছে একটা জিনিস খেয়াল করছি এয়ারপোর্টে এত লাগেজ আমরা কোনো সময় দেখিনি একসাথে। তো এই যে লাকিজ আর লাকিজ মানুষ এখনো আসতেছে কিন্তু লাকিজ পুড়ে গেছে। তো এখানে যারা ট্যাগ নেয় নাই তাদের জন্য ট্যাগের মানে নেওয়ার অপশন আছে। তো আমরা এখানে লাগেজগুলো এখন দিয়ে দিব, ওরা ট্যাগ দিয়ে দিবে। আমরা আমাদের ট্যাগ দিয়ে ওরা লাকিজ এখানে রেখে দিবে, তারপর আমাদের রুমে পৌঁছাই দিবে। এটাই তো আমাদের ক্রুজ না? এটা আমাদের cruise। সেই যে এখান দিয়ে হলো আমাদের ক্রুজ, হারমোনি অফ দ্য সি। For some reason my